নমস্কার, আপনাদের সকলকে এই ভিডিওটিতে স্বাগত জানাই। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে দুটি কেবল কানেকশনের তার আছে এবং মাথাতে দুটি কানেক্টর লাগানো আছে তারের মাথায়। এখানে দুটি তার এই কারণে দেখানো হয়েছে, একটি তার মোটা আছে এবং একটি তার থেকে একটু পাতলা আছে, অর্থাৎ সরু আছে। তো এই কানেক্টরগুলো আপনারা কিভাবে লাগাবেন সে সম্পর্কে জানাবো, কারণ অনেক সময় এই কানেক্টরগুলো খুলে যায় এবং আমাদের লাগাতে কিন্তু অনেক অসুবিধা হয়, লাগাতে ঠিকমতো পারি না, শর্ট হয়ে যায়। তো এইগুলো লাগানোর জন্য এই ধরনের আপনারা কানেক্টর কিনতে পারবেন। মোটা তারের জন্য মোটা কানেক্টর, সরু তারের জন্য কিন্তু সরু কানেক্টর, দুটোই কিন্তু আলাদা আলাদা। মোটা তারের সরু কানেক্টর লাগবে না এবং সরু তারে কিন্তু মোটা কানেক্টরও লাগবে না। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মোটা এবং আগে যেটি দেখালাম সেটি হচ্ছে সরু। তো এই হচ্ছে সেই কানেক্টর, দুটো সাইজ আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে যেটি করতে হবে, আর এই রিংগুলো থাকে, এই রিংগুলো কিন্তু আপনাদেরকে তারের মধ্যে লাগাতে হবে। এই রিংগুলো কিন্তু কোনো সময় ভাববেন না যে কানেক্টারের সামনের দিকে দিতে হবে, এটি কিন্তু কানেক্টারের পিছনে লাগাতে হয়। তো এর জন্য আমাদেরকে লাগবে একটি চাকু এবং একটি প্লাস। তো এগুলো আমাদের বাড়িতে সাধারণত থাকে এবং চলুন দেখায় যে কিভাবে এই কানেক্টারটি লাগাবেন। তো এই যে তার দেখতে পাচ্ছেন, এই তারের ঠিক এতটা মাপ করে আপনারা তারটিকে কাটবেন। এমনভাবে কাটবেন যাতে ভেতরের যে তার আছে সরু তারটা, সেই তারটা যেন না কেটে যায়। তো প্রথমে আমরা এভাবে কেটে নিই। দুটি তার থাকে, প্রথমে একটি অ্যালুমিনিয়ামের তার থাকে এবং ভেতরের যেটা তার থাকে সেটি থাকে তামার তার। তো এইভাবে আমরা গোল করে রাউন্ড করে তারটি কেটে নেব। ঠিক এইভাবে আপনারা ওপরের যে কভার আছে, কভার এবং তার সঙ্গে ভেতরের যে অ্যালুমিনিয়ামের তার, সেই অ্যালুমিনিয়ামের তারটি কিন্তু আপনারা কেটে নেবেন। এই যে অ্যালুমিনিয়ামের তার দেখতে পাচ্ছেন, এই তারটি ঠিকভাবে কেটে নেবেন এবং পরিষ্কার করে নেবেন, যাতে ভেতরের যে তার আছে তামার তার, সেই তামার তারের সঙ্গে যেন কোনো কারণে ঠেকে না থাকে বা শর্ট না হয়, তাহলে কিন্তু আপনাদের টিভিতে সিগন্যালের প্রবলেম হবে, সেট টপ বক্সে। তো আমরা দেখতে পাচ্ছেন এটিকে সঠিকভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। এরপরে যে ভেতরের অংশটা থাকে, এই ভেতরের যে রবারটা থাকে সেই কভারটা আমরা কেটে নেব এবং এইটি কেটে নিলে কিন্তু ভেতরের যে একটি তার থাকে তামার তার, সেই তামার তারটি বেরিয়ে আসবে। তো চলুন এই ভেতরের যে কভারটা আছে সেই কভারটা আমরা কেটে ফেলি। তো ঠিক একইভাবে আমরা চাকু দিয়ে এটিকে কেটে ফেলব এবং এটিকে কেটে ফেলার পরে যে ভেতরের যে তারটি আছে সেই তারটি কিন্তু বেরিয়ে আসবে। তো এই দেখুন ভেতরের তারটি চলে এসছে। তো আপনারা ঠিক এইভাবে কিন্তু আপনারা তারটিকে পরিষ্কারভাবে কেটে নেবেন এবং যাতে শর্ট না হয় সেই দিকটাও কিন্তু খেয়াল রাখবে, যাতে দুটি তার একসঙ্গে না ঠেকে যাবে। তো এইভাবে কেটে নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আরেকটু ভালোভাবে দেখিয়ে দিই। তো এই দেখুন এইভাবে আপনারা কিন্তু তারটিকে কেটে নেবেন। এরপরে যে কানেক্টার আছে সেই কানেক্টার আমরা নিয়ে নেব। এটি ছোট তার, সেহেতু ছোট তারের যে কানেক্টার, সেই ছোট তারের কানেক্টার আমরা এখানে সেট করব। এই কানেক্টারটি সেট করতে হবে। আর এই যে রিং আপনাদেরকে বলেছিলাম, এই রিংটি আমরা তারের মধ্যে দিয়ে দেব। প্রথমে রিংটা ভরে দেবো আমরা। তো এই রিংটি ভেতরের দিকে লাগিয়ে দেবো। আর এই রিংটি কিন্তু সামনের দিকে এভাবে কোনো সময় হবে না, এই রিংটি আপনাকে লাগাতে হবে তারের মধ্যে, তারটিকে লক করার জন্য। তাহলে দেখতে পাচ্ছেন আমি রিংটি তারের মধ্যে দিয়েছি এবং যে কানেক্টারটি আছে সেই কানেক্টারটি আপনার এখানে ঢুকিয়ে দিতে হবে। যে কালো রবারের যে তারটা আছে সেই কালো রবারের ভেতর দিয়ে কিন্তু এটি ঢুকে যাবে। তো এইভাবে আপনারা কালো রবারটি উপরের দিকে আসবে এবং সাদা যে ভেতরের অংশটি সেটি ভেতরে থাকবে এবং এইভাবে আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে তারটিকে একদম সম্পূর্ণভাবে ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে দেওয়ার পরে যে রিং আপনাদেরকে দেখিয়েছি সেই রিংটি প্লাসের মাধ্যমে আগে সঠিকভাবে দেখে নেবেন ঢুকেছে কিনা, এবং ঢোকানো হয়ে গেলে পরে এই যে রিং আছে এই রিংটি সামনের দিকে নিয়ে এসে প্লাসে করে আপনারা এই রিংটিকে চেপে দেবেন, যাতে কানেক্টারটি লক হয়ে যায়। তো
তো এভাবে আপনারা প্লাস দিয়ে এটিকে চিপে দেবেন এবং চিপে দিলে পরে যে কানেক্টার আছে সেই কানেক্টারটি লক হয়ে যাবে এবং কানেক্টারটি কিন্তু বেরোবে না। তো দেখতে পাচ্ছেন কানেক্টারটি কিন্তু লক হয়ে গেছে। তো এইভাবে আপনারা সহজেই কিন্তু এই লকগুলি লাগাতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এই ধরনের সেই লক, এভাবে এই লকগুলো লাগানো হয়। তো এই ধরনের নতুন নতুন তথ্য আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।